তো সো গাইস আজকের ভিডিওটা হচ্ছে আমাদের বাজাজ পালসার 220 অ্যাপ মডেল BS4 বাইকের আমাদের ইঞ্জিনের সাউন্ড প্রবলেম আসছে। তো আমি ভাবছি আপনাদের জন্য একটা ইঞ্জিনের ভিডিও বানাই, যেমন কি প্রবলেম হতে পারে। দেখেন আপনাদেরকে বলে দিচ্ছি বাইকে আমাদের কতটা কিলোমিটার চলেছে। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে ট্রিপ 2 ট্রিপ 1 আর আমাদের এখানে 21,780 কিলোমিটার বাইকটা চলেছে। তো এই বাইকের একটা প্রবলেম দেখা দিচ্ছে যে বাইকের চেন কিট খারাপ হয়ে গেছে। দেখেন আমরা চেন কিট চেঞ্জ করব। আমাকে জেনুইন চেন কিট আছে আর আমাদের এই চেন কিটটা আমরা লাগাবো। আর এই বাইকে আমাদের ইঞ্জিনের সাউন্ডেরও কাজ করাবো। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্টার্ট করে। দেখেন মনে হচ্ছে একটু ফাটা সাউন্ডটা আসছে বাইকের। তো আমরা ক্লাচ চেম্বার খুলে আমাদের ব্ল্যান্সেটটা দেখবো, যেটা আমাদের সিজার গিয়ার থাকে, সেটা আমাদের বাইকের সাউন্ডটা ভালো আসবে না। তো চলি আমরা এসব খুলি আপনাদেরকে দেখাই। তো মেকানিক বন্ধুরা ভিডিওটা অনেক সুন্দর হতে পারে, তো ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেন আমি বাইক রিলেটেড ভিডিও আনতে থাকি, আপনাদেরকে দেখাতে থাকি। তো চলি মেকানিক বন্ধুরা আমি ভিডিওটা আরম্ভ করি, আপনাদেরকে দেখাই। তো আমি ক্লাচ চেম্বারে সব খুলে নিচ্ছি আর আপনাদেরকে দেখাবো। তো গাইস আমি খুলে নিয়েছি ক্লাচ চেম্বার আর এখানে আমাদের ওয়াশার রয়েছে। এবার আপনাদেরকে বলবো বাইকের সাউন্ড কেন খারাপ আসছে। যেমন আমাদের বাইকের মধ্যে আমাদের সিজার গিয়ার থাকে, এই সিজার গিয়ারটা অনেক সময় প্লে হয়ে যায় আর তার জন্য আমাদের বাইকে ভাইব্রেশন করে আর বাইকের সাউন্ডটা আমাদের ফাটাফাটি আসে, মানে ফাটা সাউন্ড আসে। তো আপনাদের বলবো যে সিজার গিয়ারটা আমার ভালো আছে না নতুন লাগাতে হবে। তো চলি আমি দেখি আর এটা কত পাকে রেখেছে সেটাও আমি খুলবো, চেক আপ করবো। কেন এটার একটা পাক থাকে, সে পাইকটা যদি আমরা ঠিক মতন আমরা না দেখি তাহলে সিজার গিয়ারের পাকের শুনলে সাউন্ড খারাপ আসবে। তো চলি আমি আপনাদেরকে দেখাই কত পাকে আছে। তো চলি আমি আপনাদেরকে দেখাই যে কত পাকে রাখা আছে। আস্তে আস্তে করে আমি এটা টানবো। 2 পাকে ছিল, ঠিক আছে।
এবার আমি সেটাকেও টানবো। তো সেটা আমি এদিক দিয়ে দেখে নিচ্ছি যে আমাদের কত পাকে রাখা আছে। 1 2। তো আমি ভালো করে চেক আপ করে নেব যে আমাদের সিজার গিয়ারটা ভালো আছে কি না। তো গাইস আমাদের সিজার গিয়ারটা ভালো আছে। কেন আমার সিজার গিয়ার আমি দেখতে পেলাম, তো সিজার গিয়ারটা আমাদের প্লে নেই। প্লে থাকলে আমাদের এটা অটোমেটিক আস্তে আস্তে করে হালকা করে প্লে থাকতো। তো এই সিজার গিয়ারটা আমি ফিটিং করব, কিন্তু হ্যাঁ সিজার গিয়ার কত পাকে রাখা দরকার সেটা আপনাদেরকে বলবো। তো চলিয়ে আমরা সিজার গিয়ার পাকটা দিয়ে দিব। তো ধরেন আমি এটা ধরে আছি, আর এটা আমাদের অর্ধেকটা আছে, তো অর্ধেকটাকে নিয়ে চলে আসবে এখানে। এবার এখান থেকে আমরা গন্তি করব 1 2। এবার এটাও ধরে নেন যে এই পজিশানে আছে, তো এটাকে আমি এখানে নিয়ে যাব 1 2। হলো না, একটু মিস্টেক হয়ে গেল। এখানে দেখছেন 1 2, বাস। তো আমরা 2 পাকিয়ে রাখবো। এবার যদি আমি এটা লাগাই তো অটোমেটিক বাইকের সাউন্ডটা ফাটা আসবে না, আর আমাদের সাউন্ড কোয়ালিটিটা ভালো চলে আসবে। তো চলি এখানে আমাদের কিছু গুরুত্বপূর্ণ জিনিস আমাদের দেখার রয়েছে, যেমন আমাদের জেবিডি প্রিমিয়াম, আর এখানে চেম্বারে একটা দাগ আছে, সেটাকে আমাদেরকে এক করতে হবে। আর এখানে ব্যালেন্সার প্রিমিয়াম যেটা আছে সেটা আমাদের চেম্বারের সঙ্গে মার্কিং করতে হবে। আর হাউজিংটা আমাদেরকে সেই টাইমিং অ্যাডজাস্ট করেই আমাদেরকে বাইকে লাগাতে হবে, নাহলে পুরো বাইক আমাদের ভাইব্রেশন করবে আর বাইক চালাতে ভালো লাগবে না। তো চলি আমি এই সব জিনিসগুলো আপনাদেরকে ফিটিং করে দেখাই। তো সো গাইস এখানে দেখেন একটা ওয়াশার দিলাম, এই ওয়াশারটা ভিতরে দিলাম, আর এখানেও একটা দেবো, এখন দেবো না। কিন্তু এটা আমরা সিজার গিয়ার যখন লাগাবো তখন আমাদেরকে এই পয়েন্টটাকে এভাবে রাখতে হবে, নাহলে কিন্তু আমাদের টাইমিং রোটেট ঠিকভাবে হবে না আর বাইকটা ভাইব্রেশন করবে। তো চলি আমি একটা আপাতত আস্তে করে ভরি। বাস আমি এটা আস্তে আস্তে করে ভরে দিয়েছি। বাস আমাদের সিজার গিয়ারটা ঠিক পজিশনে আমরা রেখে দিয়েছি, আর জেবিডি প্রিমিয়ামের মার্কিংটাও। এবার আপনাদেরকে মার্কিংটা ভালো করে দেখাই যেন আপনারা বুঝতে পারেন। এখানে দেখেন ব্যালেন্সারের আমাদের একটা মার্কিং রয়েছে, আর ইঞ্জিনের মধ্যে একটা কাটিং মার্কিং, জেবিডি প্রিমিয়ামে একটা মার্কিং রয়েছে, আর চেম্বারেও একটা মার্কিং। এই পয়েন্টটা যদি আমরা অ্যাডজাস্ট করি তাহলে অটোমেটিক পিস্টনটা টপে হয়ে যাবে, ক্র্যাঙ্ক পজিশন সেন্সারটা আমাদের ঠিক টপে থাকবে। এবার আমরা এই পজিশনে হাউজিং ভেড়াতে পারি, কিন্তু আমাদেরকে এটা সেন্টার রাখতে হবে, এটা সেন্টার রাখতে হবে, আর সব সেন্টার এটা সেন্টার মিলিয়ে তারপরে সেটিং করতে হবে। তো চলিয়ে হাউজিংটা আমরা কিভাবে উড়বো সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। যে হাউজিংটা এভাবে ঢুকাবেন, তো হাউজিংটা যাবে না, ডাইরেক্ট সরাসরি যাবে না। তো তার জন্য আমাদেরকে এই পিডিএমটাকে একটা লক্ষ্য করতে হবে, আর একটু সিজার গিয়ারটাকে একটু হালকা করে একটু মিলাতে হবে। বাস যেন আমাদের সেন্টারটা আস্তে আস্তে করে যায়, তবুও যাচ্ছে না। ঠিক আছে, এবার আমাদের দ্বিতীয়টা এখানে আছে মোবিল ফিল্টারের, বাস চলে গেল, এবার যাচ্ছে না। একটা জিনিস আপনাদেরকে বলছি, এটা আস্তে আস্তে। তো আমরা এটাকে হালকা করে এটা। তো সো গাইস আমাদের হাউজিং এবং জেবিডি প্রিমিয়াম এমন সিজার গিয়ার ব্যালেন্সার সব আমাদের ফিটিং করা হয়ে গেছে। তো আপনারা দেখলেন এভাবে সেটিং করি। এবার চলি আমরা নেক্সট ক্লাচ চেম্বারটা ফিটিং করবো আর আপনাদেরকে দেখাই। আমরা অসাদ দেবো, এখানে অসাদ দিয়ে দিলাম। দেওয়ার পর আমি শুধু খুলেছিলাম যে ব্যালেন্সার যেটা সিজার গিয়ার আছে, সিজার গিয়ারের আওয়াজটা ঠিক করার জন্যই আমি খুলেছিলাম। কেন কিছুদিন আগেই বাইকের কাজ করা হয়েছে, আর বাকি সব মালই ভালো আছে পার্টসগুলো। তো চলি আমি ক্লাস প্লেটগুলোকে কীভাবে ডাইরেক্ট ঢুকবে না, কিন্তু এভাবে দেখেন ঢুকছে না। তো আমাদেরকে একটু হালকা হালকা করে এভাবে একটু মুভিং করতে হবে যেন একের পর একে আমাদের ঠিক করে যায়। তো চলি আস্তে আস্তে করে আমরা ভরে দিই। বাস আমাদের ক্লাস প্লেট চলে গেছে। এবার আমরা নাট দেব আর ওয়াশার দেব। কিন্তু এই নাটটা এখানে বন্ধুরা মনে রাখবেন, এই নাটটা হচ্ছে আমাদের উল্টো প্যাঁচ। এই নাটটা আমাদের দুটো রকম আছে প্যাঁচ, যেটা কাটা আছে সেটা উল্টো প্যাঁচ, সেটা ম্যাগনেট এখানে লাগবে, হাউজিংয়ের এখানে লাগবে, আর এটা এখানে লাগবে। তো আমরা এটা আগে লাগিয়ে পুরোটাকে টাইট করে দিচ্ছি। ঠিক আছে, করে দিই হাউজিং পোলার দিয়ে।
বাস টাইট করে দিলাম। এবার ক্লাচ প্লেটটা ঘুরিয়ে দেখে নেবেন যেন আমাদের এটা খেলে। এবার চলি আপনাদেরকে বলে দিচ্ছি, এই জিনিসটা আপনার গুরুত্বপূর্ণ জিনিস দিয়ে লাগাবো। স্প্রিংগুলো দিয়ে দিলাম, আর এটা আমরা কিন্তু সেন্টার করে লাগাবো, নাহলে কিন্তু আমাদের ক্লাচ প্লেটগুলো গজবে না, আর এটা মালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চলি আস্তে আস্তে করে 2 প্যাচ করে লাগিয়ে দিই, তারপরে মোটর দিয়ে টাইট দিয়ে দিব। थोड़ा थोड़ा करके ले जाएंगे। बस टाइट हो चुकी है, थोड़ा हाथ से भी टाइट कर देता हूँ। बस टाइट हो चुकी है, टाइट করে দিলাম। ঠিক আছে, এবার আমরা লাগাবো এখানকার এই আমাদের অয়েল উঠার আমাদের পাম্পের বাড়িটা। তো আমরা এখানে একটা ওয়াশার দেব, দেওয়ার পর এই নাটটাকে আমরা লাগিয়ে দিব। আমাদের প্রিমিয়াম কাটা পুলার থাকবে একটা, সেটা দিয়ে কিন্তু আমরা টাইট করব। এই প্রিমিয়াম না থাকলে কিন্তু টাইট ভালো হবে না। টাইট করে দিলাম, ঠিক আছে। বাস তো গাইস, এবার আমি টেনে নিই এটাকে, আর আমরা একটা ওয়াশার দিয়ে দিই। দেওয়ার পর আমাদের এই গার্ডটা দিয়ে দিব, আর আমরা ভালো করে লাগিয়ে দিব। আমরা এই বুশটা দেব এভাবে, বুশটা যেন ভালো করে ঢুকে যায় আর গ্রুপে গিয়ে ঢুকে যায়। বাস আমাদের ঢুকে গেছে, ক্লাচ চেম্বারের কাজ কমপ্লিট, টাইমিং চেনও আমাদের ভালো আছে। এবার আমরা চেম্বারটা লাগাবো। তো চলি আমরা চেম্বারটাকে ভিড়াই, আর নাট বোল্ট লাগিয়ে আমরা বাস টাইট করে দিই। তো গাইস, এই নাটটা আমরা পরে লাগাবো, আগে আমাদের এখানে ওয়াশার দিতে হবে। দেওয়ার পর আমরা দুটো নাট খেয়ে যেন অয়েল কুলেটের যেটা আমাদের নাট আছে সেটা আমাদেরকে সেন্টার করে লাগাতে হবে, নাহলে কিন্তু আমাদের নাটগুলো লাগবে না আর ঠিকভাবে সেন্টার হবে না। তো ফাইনাল টাইট করে দিই ভালো করে, যেন লিক করলে এখানে অয়েল আমাদের লিকেজ করবে। এটা ভালো করে টাইট করে দিবেন। বাস আমাদের টাইট হয়ে গেল। এবার আমাদের কাজ থাকলো ইঞ্জিন অয়েল আমরা একটা ভরবো, ঠিক আছে। বাস আমাদের এখানকার কাজ কমপ্লিট। এগুলো পরিষ্কার করে নেব। তো গাইস, আমি ফিট করে নিয়েছি ক্লাচ চেম্বার এবং আমাদের পাম্পের সব কানেকশন, যেমন আমাদের অয়েল কুলেট যেটা আছে সেটা কানেকশনও আমাদের করে দিয়েছি। এবার ইঞ্জিন অয়েলও ভরে দিয়েছি। এবার বাইকটা স্টার্ট করবো, আপনাদেরকে দেখাবো যে বাইকের সাউন্ডগুলো কেমন আসছে।
একটু রকারগুলো ঢিলা আছে, রকারগুলো টাইট করতে হবে, বাকি সাউন্ডগুলো আমাদের ইঞ্জিনের ঠিক আছে। এখন কোনো খাটখাট করে না, পিক আপ দিচ্ছি দেখেন, কোনো আমাদের সাউন্ডগুলো খারাপ নেই। তো ব্যালেন্সারটা যেটা আমাদের ছিল, যেটা সিজার গিয়ার ছিল আমাদের, অ্যাকচুয়ালি এক পাক কম ছিল, তার জন্যই বাইকের সাউন্ডটা খাটখাট করতো। তা এখন প্রবলেম সলভ। যদি আমার এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তো আমার চ্যানেল ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকেন তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেন আমি বাইক রিলেটেড ভিডিও আনতে থাকি, আপনাদের দেখাতে থাকি। তো থ্যাংক ইউ ভেরি মাচ, অল দ্য বেস্ট।